তোমার এই জীবনে যদি কখনো আমাকে প্রয়োজন হয় স্মরণ করব। আমি আমি সবসময় তোমার পাশেই আছি। আমার ভালোবাসা একদিন ঠিকই তোমাকে কাঁদাবে। তোমাকে হারিয়ে হয়তো আমি ভেঙে পড়ব, কিন্তু তোমার খুব আহামরি ক্ষতি হবে না। তুমি চাঁদ, তোমার চারপাশে থাকবে হাজারো তারার মতো মানুষ, যারা তোমাকে ভালোবাসবে, প্রশংসা করবে, খুশি রাখার চেষ্টা করবে। কিন্তু জানো, তাদের ভালোবাসার মাঝে থাকবে না আমার মতো কষ্টের সঙ্গে মিশে থাকা নিঃস্বার্থ ভালোবাসা। আমি ভালোবেসেছিলাম নিঃস্বার্থভাবে, এমনভাবে ভালোবেসেছিলাম যে তুমি কাঁদলেও আমার বুক ভিজত, তুমি হাসলেও আমার হৃদয়ে আলো ফুটত। আমি ছিলাম সেই মানুষ যে নিজের যন্ত্রণার মধ্যে থেকেও তোমার জন্য শান্তি খুঁজে আনতাম। আমি চাইনি কিছু, শুধু তোমার একটুখানি উপস্থিতি আর একটুখানি ভালোবাসা। তাই মনে রেখো, যতই কেউ তোমার দিকে তাকাক, আমার মতো গভীর চোখে আর কেউ কখনো তাকাবে না। কারণ আমি শুধু ভালোবাসিনি, তোমায় হৃদয়ে গেঁথে নিয়েছিলাম চিরদিনের জন্য। প্রিয়, তোমাকে কিছু কথা বলি শোনো। যে তোমাকে ভালোবেসে ভালো রাখতে পারবে তাকে বেছে নিও। না না, আমি রাগ অভিমান করে বলছি না। আমি বুঝতে পারছি যে তুমি আমার সাথে ভালো নেই, তোমার ইচ্ছেগুলোকে আমি পূরণ করতে পারছি না। জানো, মাঝে মধ্যে মনে হয় তোমাকে ছাড়া আর থাকতেই পারবো না। কিন্তু আমি যে এটাও চাই না যে তোমার খারাপ থাকার কারণ আমি হই, এটা তো সম্ভব নয়। আমি জানি এখন তুমি আর আগের মতো আমায় ভালোবাসতে পারবে না, তবে তোমাকে দোষারোপ করছি না। হয়তো এর কারণটা ওই আমি। তবে কখনো যদি প্রয়োজন হয় একটা কল করো, তৎক্ষণাৎ তোমাকে সাহায্য করার চেষ্টা করব আমার সাধ্যমতো, প্রমিস। তবে মনের মধ্যে এই ধারণাটা রেখো না যে আমি তোমার কারণেই দূরে সরে যাচ্ছি। আসলে আমি আমার ত্রুটিগুলোর কারণে দূরত্ব বাড়িয়ে নিচ্ছি। হয়তো তোমাকে ভালোবাসতে পারিনি। ঠিক আছে, ভালো থেকো প্রিয়। আমি তাহলে আসি। আপনার সাথে আমার আর কোনোদিন দেখা হবে না, এটা চিরন্তন সত্য জানার পর মনে হলো আপনি আর আমার নাই। আপনি হারিয়ে গেছেন বহু দূরে। আগে যদি জানতাম আপনার সাথে আমার আর দেখা হবে না, তাহলে আপনাকে শেষবারের মতো মন ভরে দেখে নিতাম। আর কথা আমি কখনো নিজের চেহারা, জীবন বা ভাগ্য নিয়ে দুঃখ পাই না। কারণ আমি জানি মানুষ কখনো পরিপূর্ণ হয় না, আর তেমন হওয়ার দরকারও নেই। আর অনেকে হয়তো নিজেদের নিয়ে হতাশ হন, বদলাতে চান, কিন্তু আমি বদলাতে চাই না। আমার যা আছে যেমন আছে সব নিয়েই আমি খুশি। আমার হাসি, আমার কষ্ট, আমার সবকিছু মিলিয়ে আমি জানি পৃথিবীতে কেউ একেবারে নিখুঁত হয় না। তাই নিজেকে নিয়ে অভিযোগ করি না, নিজেকে ভালোবাসি। ঠিক যেমন আমি, আমার জীবন আমার মতো করেই সুন্দর। আর আমি শুধু সেই সব লোকদের থেকে দূরে থাকি যারা মানুষকে তার ভাবনা, কষ্ট, চেহারা, পোশাক বা ভাষা নিয়ে বিচার করে। তাদের সঙ্গে আমার পথ মিলে না। আমি যেমন তেমনই ঠিক আছি, এটাই আমার সবচেয়ে বড় শান্তি। সারা জীবন শুধু শুনে এসেছি মানুষের মুখে যে অতিরিক্ত ভালোবাসা নাকি ব্লক লিস্টে সীমাবদ্ধ থাকে। কিন্তু আজ যখন নিজের ভালোবাসাটা ব্লক লিস্টে সীমাবদ্ধ হয়ে গেল, তখন নিজের অজান্তে চোখে পানি চলে আসলো। কারণ কখনো তো এমন হওয়ার ছিল না যে নিজের ভালোবাসাটাও এরকম ব্লক লিস্টে একসময় সীমাবদ্ধ হয়ে যাবে। তাই আজকে তোমাকে কিছু কথা বলতে চাই। হয়তো তোমার ব্লক লিস্টে আসি, হয়তো আমার এই ভয়েসটা, আমার এই ভিডিওটা কোনো মাধ্যমে তোমার কাছে পৌঁছে যাবে। অন্তত মান অভিমান ভুলে গিয়ে একটু কষ্ট করে আমার কথাগুলো শুনে নিও। কি এমন ক্ষতি করেছিলাম আমি তোমার, যে এভাবে তিলে তিলে আমার জীবনটা শেষ করে দিলে? আমি তো কখনো তোমাকে বাধ্য করিনি যে আমাকে তোমার ভালোবাসতেই হবে। তুমি আমাকে ভালো না বাসলেও পারতে, আমার জীবনটা এভাবে না শেষ করলেও পারতে। যে মনে ভালোবাসা ছিল না সেই মনে ভালোবাসা জন্ম দিলে
হাজারো স্বপ্ন দেখালে, আবার সেই স্বপ্নগুলোই তুমি ভেঙে দিয়ে বেটার অপশন খুঁজে নিয়ে চলে গেলে। খুব প্রয়োজন ছিল, তাই না? এটা অভিশাপ কিনা জানি না, টাকা থাকবে, পয়সা থাকবে, তোমার কাছে একটা শরীরও থাকবে, কিন্তু জীবনে কোনোদিন তোমার সুখ থাকবে না। যখনই সুখ খুঁজতে যাবে তখনই মনে পড়বে একটা মানুষকে তুমি শুধু কাঁদিয়েছো, কেড়ে নিয়েছো তার মুখের হাসি,